6 মাস বয়সের পর থেকে যখন সলিড শুরু করছেন তখন প্রত্যেকবার সলিড খাবারের পর আপনি ঢেকুর নাও তোলাতে পারেন, কিন্তু যখনই তরল জাতীয় খাবার খাওয়াবেন তারপরে কিন্তু ঢেকুরটা অবশ্যই তোলাবেন। আবার যখন 1 বছর বয়স হয়ে যাচ্ছে, তারপরে 2 বছর বয়স পর্যন্ত সলিড খাচ্ছে, তারপরেও আপনি কিন্তু একটু ঢেকুর তোলানোর চেষ্টা করবেন। মায়েদের এটা খেয়াল রাখতে হবে যে কোনো টাইম নয় যে দিনের মধ্যে 3 বার বা 4 বার ঢেকুর তোলাবো, এমন নয়। আপনি যখনই খাওয়াচ্ছেন তখনই একটু আপনার দিক থেকে আপনি চেষ্টা করুন তাকে যেন ঢেকুর তোলে, অর্থাৎ ঢেকুর তোলার জন্য আপনি সাহায্য করুন। এতে কি হবে, অতিরিক্ত যে বায়ুটা তার ভিতরে চলে গেছে সেই বায়ুটা বেরিয়ে এলে তার পেটের আইঢাইটা হবে না এবং কলিক পেন থেকে অনেকটাই কিন্তু সে স্বস্তি পাবে। এবার মায়েদের প্রশ্ন, ওইটুকু ছোট্ট বাচ্চা, ছোট্ট বেবি, তাকে আমি কীভাবে ঢেকুর তোলাবো? চলুন সেটাও একটু হাতে